প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা, তো আজকের সেই বিষয়টা নিয়ে আসছে, যেটা হলো বড়শি কীভাবে টেম্পার দিবেন। তো গত 2 পর্বে আমি দেখাইছি কিভাবে বড়শিটা বানাবেন, আর এটাই লাস্ট পার্ট। তো এটাতে আমি দেখাবো কীভাবে টেম্পার দিবেন। তো তার জন্য আমি 3টা হুক বানাইছি কোনো রকম, এই একটা আর এই একটা। তো বিভিন্ন শেপে বানাইছি আমি, মানে এগুলো যেহেতু আমি নষ্ট করবো, তার কারণে আর কি আমি এত সুন্দর করে বানাই নাই। তাই কারণে আমি টেস্ট করার জন্য আর কি এইভাবে বানাইছি। তো আমি এই 3টা দিয়ে আর কি আপনাদের টেস্ট করে দেখাবো কিভাবে টেম্পার দিবেন, আর টেম্পারের কি লোড ক্যাপাসিটি আমি সব এখন দেখাবো। তো দেখতে থাকুন, বেশি কথা না বলে কাজে যাই, দেখতে থাকুন। তো আপনার টেম্পার দেওয়ার জন্য দরকার হবে প্রথমত তেল। তো আপনারা চাইলে পোড়া মোবিল ইউজ করতে পারেন, চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন, যে কোনো তেল আপনারা ব্যবহার করতে পারেন। তো আমার কাছে যেহেতু পোড়া মোবিল আছে, আমি এটাকে এখন ব্যবহার করব। তো প্রথম যে কাজটা আপনারা করবেন সেটা হলো এই বড়শিটাকে চুলায় হিট দিয়ে একেবারে লাল টকটকা করতে হবে। এমন পর্যায়ে লাল টকটকা করতে হবে যে আপনার বড়শিটা পুরো লাল হয়ে যাবে। আর তখন যদি আপনি ম্যাগনেট বা চুম্বক এটার পাশে ধরেন, তখন এটা ধরবে না চুম্বকে। ওই পরিমাণ লাল করতে হবে আপনাকে গ্যাসের চুলায় দিয়ে। লাল করার পর আপনাকে এটাকে ডাইরেক্ট সেই তেলের ভিতর চুবিয়ে রাখতে হবে কিছুক্ষণ। এটা যখন একবার করবেন, তখন এটা হলো এটার প্রধান যে প্রসেস, সেটা হলো মানে প্রথম যে প্রসেসটা, সেটা হলো হার্ডেনিং। এই প্রসেসটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এটার আপনার যদি পুরোপুরি থিওরি আপনি জানতে চান, তো এটা অনেক সময় অনেক মনে করেন যে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আপনাদের শর্টকাটে কীভাবে আপনারা টেম্পার দিবেন আমি সেই জিনিসটাই দেখাই দিচ্ছি। তো প্রথমে এটাকে লাল করে তেলের ভিতর চুবাবেন, তারপরে কিছুক্ষণ পরে উঠায় ফেলবেন। তারপর এটাকে একটু ঘষা দিয়ে একটু সাদা করে নেবেন। তখন এটা কিন্তু খুব শক্ত হয়ে যাবে, হার্ড। তখন কিন্তু মোচড় দিলে ভেঙে যাবে টাস করে, ঠিক আছে। এটা কিন্তু টেম্পার না, এটা হলো হার্ডেনিং প্রসেস। তো তারপর হলো টেম্পারিং প্রসেস। তো এটাকে ঘষা দিয়ে কিছু দিয়ে আপনারা সাদা করে নেবেন। তারপরে যেই টেম্পারের মূল প্রসেস, সেটা আমি সরাসরি ভিডিওতে দেখাবো, দেখতে থাকুন। এখন আমি একটা একটা করে হার্ডেনিং প্রসেস কমপ্লিট করব। এটা হলো পোড়া মোবিল, এটাকে আমি আগুনে ধরছি। যদিও দিনের বেলা অতটা ভালো বোঝা যাবে না যেটা লাল হয়েছে কিনা। আইডিয়া করে আর কি। তারপর এটাকে আমি তেলে চুবাবো। এখানে একটু বাইরে চুলা, যার কারণে বাতাস একটু সমস্যা হইতেছে। এটা মোটামুটি লাল হয়ে গেছে। এটাকে আমি তেল ফেলে দেবো। আরেকটা নেব।
ভালো করে লাল করতে হবে, একদম টকটকা লাল। রাত্রেবেলা করলে খুব ভালো বোঝা যাবে, দিনের বেলা রোদ্রের আলো বোঝা যাচ্ছে না। প্রচুর বাতাস সমস্যা হইতেছে। তো আমি একটু ভিডিওটা স্টপ করে নিই ভালো করে। আমি এটাকে দিয়ে দিলাম বলে মোটামুটি আমার হার্ডেনিং প্রসেস শেষ। তো আমি এটা থেকে এখন বড়শিগুলোকে বের করব। তো আমার হার্ডনিং প্রসেস কমপ্লিট। দেখেন এই যে বড়শির কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে। এটা হলো ছোট বড়শি, কালো হয়ে গেছে পুরো। এবার আপনারা যেটা করবেন, এখন যদি এটার উপর আপনারা রেত দিয়ে ঘষা দেন, দেখবেন রেত স্লিপ কাটবে, মানে এটা এখন হার্ড হয়ে গেছে। এটার উপর রেত আপনার ঘষা দিতে পারবেন না। দেখেন রেত স্লিপ কাটে কিন্তু এটা ক্ষয় হয় না, ঠিক আছে? যে শক্ত হয়ে গেছে, কিন্তু রেত দিয়ে ঘষা দেওয়ার পরও এটার ক্ষয় হইতেছে না। কিন্তু এটা এখন হার্ড হয়ে গেছে একবারে। এখন যদি আমি এটা মোচড় দিই কিছু দিয়ে, তাহলে টাস করে এখান থেকে ভেঙে যাবে, ঠিক আছে? এটা যদি মোচড় দিই এটা এখন ভেঙে, মানে এটা এখন খুব ভঙ্গুর হয়ে গেছে। যেহেতু এটা হার্ড হয়ে গেছে, তার মানে এটা ভঙ্গুর হয়ে গেছে। তো এখন হলো টেম্পারিং প্রসেস। তো আপনারা এটাকে প্রথমে যেভাবে বলছি, আগুনে লাল করবেন ভালো মতো, একেবারে টকটকা লাল করবেন পুরাটা। তারপর এটাকে তেলে চুবাবেন, দিয়ে দিবেন, শেষ। এটা আপনি একবার করতে পারেন, দুবার করতে পারেন, সমস্যা নেই। এক দুইবার তিনবার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি এটাকে ঘষে সাদা করে নেব। মানে টেম্পারিং প্রসেসটা হলো আপনার বুঝে না দিলে আপনারা বুঝবেন না। তো আমি বড়শিগুলোকে একটু ঘষা দিয়ে সাদা করে নিয়েছি। গ্যান্ডিং আছে আমার, ছোটো গ্যান্ডিং, যেটা আমি আগের ভিডিওতে দেখছেন, সেই গ্যান্ডিং দিয়ে আমি এটাকে ঘষা দিয়ে সাদা করে নিয়েছি। দেখেন সাদা হয়ে গেছে। সাদাটা করার কারণ হলো এটাই, এই টেম্পারিংয়ের প্রসেসটা কালারের সাথে একটু সংযুক্ত আছে। তো সেটাই বোঝানোর জন্য আমি এটাকে কী করছি, সাদা করছি। তো এটাকে আমি টেম্পার দেবো না, এটা টেম্পার ছাড়া আমি এখন যেহেতু হার্ডেনিং প্রসেস, এই যে অনেকে বলে তেলে চুবাইবেন, মোবিলে চুবাইলেই এটা টেম্পার হয়ে যায়, কিন্তু আসলে না, পরিপূর্ণ থিওরি এটা না। তো থিওরি বুঝাইতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, আর অনেক ঝামেলা। তো শর্টকাটে কীভাবে আপনারা টেম্পার দেবেন আমি সেটাই দেখাইছি, অত ভেজাল আপনাদের যাওয়ার দরকার নাই। তো এই যে
এটাকে আমি টেম্পার দেবো না, এটা টেম্পার ছাড়া আমি ওই টোচা করবো। এটাকে টেম্পার দেবো আর এই ছোটোটাকে টেম্পার দেবো। ছোটোটাকে আমি এই বড়োটার সাথে কম্পেয়ার করব। দেখতে পারতেছেন এটা কত ছোট, ঠিক আছে? এটার সাথে আমি এটাকে কম্পেয়ার করব। আর এটা হলো আমি ভিডিওতে যে হুকটা বানাইছি সেই হুক, এটাকে আমি ওই টোচা করে দেখাবো। তো এখন আসি টেম্পারিং প্রসেসে। তার আগে একটা কথা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন। একটা লাইক আমি আশা করি, তো কষ্ট করে ভিডিও বানাইতেছি, আর এই প্রসেসগুলো কেউ আপনাকে দেখাবে না, বিশেষ করে আমাদের বাংলাদেশের লোকজন। কারণ আমি নিজে খুব দৌড়াদৌড়ি করছিলাম এই টেম্পারিং প্রসেস নিয়ে, কিন্তু আমি জানতে পারিনি, শেষমেশ আমাকে ইউটিউবের সুবাদে আমাকে জানতে হয়েছে। তো আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আগেও বলছি, শিখতে ভালোবাসি, শিখাইতেও ভালোবাসি, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা রিকোয়েস্ট থাকলো। আচ্ছা, এবার আমি আপনাদেরকে মানে শর্টকাটে দেখাই দিতেছি, তারপর আপনাদের সুবিধা যেভাবে হয় আপনারা সেভাবে দিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি প্রথমে এই ছোট হুকটাকে নিতেছি, আমি প্লাস দিয়ে ধরে নিলাম। তো আমার কাছে আছে গ্যাস লাইটার, কারণ এই জায়গার যে প্রসেসিংটা সেটা আপনার অনেকটা, যখন আপনি হিট দিবেন এই জায়গায় আস্তে আস্তে হিট দিতে হবে, একদম স্লো হিট দিতে হবে, অল্প আগুনে হিট দিতে দিতে জিনিসটা কি হবে, এখান থেকে আস্তে আস্তে বাদামি রংটা হবে। যখন বাদামি রংটা হবে তখন আস্তে আস্তে আপনার লাইটারটাকে এদিক থেকে ঘুরে ঘুরে আস্তে আস্তে পিছিয়ে দিকে ছেড়ে দেবেন, শেষ। এটা আমি শর্টকাট যেভাবে আর কি আমি নিজে দিই সেভাবে আপনাদের দেখাইতেছি। তো আমি ফোকাসটা ঠিক করে নিই একটু।